হ্যাঁ সারাদিন ঝড় মেশিনে কাজ করেন। ওই যে থানা স্টান আপনার এমোটারি সারা হ্যাঁ আপনাকে হ্যাঁ সারাদিন ঝড় মেশিনে কাজ করেন। হ্যাঁ আপনার কানটার কি অবস্থা? আপনার কান তো সহজে না জামাই। তো ফাইনালি অফিস থেকে আমাকে কানের টেস্ট করার জন্য আমার অফিসের ভিতরে লোক আসছে। তো আমার দুইটা কানের ভিতরে দিল, এয়ার প্লাগ দুইটা দেওয়ার পর যে বাটন টিপ দিতেছে, ছাউন একটু বাড়তেছে আবার ছাউন একটু কমতেছে, আমাকে টেস্ট করলো, কান দুইটা টেস্ট করলো। তো পরে দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোই, আমি সব কিছু শুনতে পারতেছি, কোনো সমস্যা নাই। তো শেষে আমাকে রেজাল্ট দিল যে আলহামদুলিল্লাহ কান দুইটা ভালো আছে। আচ্ছা, এই বস্তুটা ভালো আছে।